আপনারা ওয়ালটন পণ্য কিনবেন, ভালো থাকবেন ইনশাআল্লাহ। আমরা আপনাদের দোরগোড়ায় আছি, সব সময় আপনাদের সকল ধরনের সার্ভিস দিয়ে যাব ইনশাআল্লাহ। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে চলে আসলাম ওয়ালটন প্লাজায়, রামপুরায় অবস্থিত ওয়ালটন প্লাজায়। কিন্তু আজকে চলে আসি, আমরা কিন্তু সবাই জানি 2024 সালে কিন্তু অনেক অনেক গরম পড়বে, তো দ্যাটস ওয়াই কিন্তু আজকে চলে আসছি আপনাদেরকে ওয়ালটনের এসি দেখানোর জন্য। তো মানে আসার পরে মনে হলো যে ওয়ালটনে কিন্তু এখন খুব চমৎকার চমৎকার কিছু টেকনোলজি নিয়ে এসি কিন্তু ক্রিয়েট করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক অনেক এসির কালেকশন আছে। আমার মনে হয় বাংলাদেশের মধ্যে এত এত এসির কালেকশন বা এত এত মডেল অন্যান্য ব্র্যান্ডে আছে কিনা আমি শিওর না। সো ভাইয়া কেমন আছেন? আসসালামু আলাইকুম, আমি সবুজ। আমি এখন আছি ওয়ালটন প্লাজা রামপুরা 30/4 ইস্ট হাজিপাড়া রামপুরা, জনতা ব্যাংকের নিচে রূপালী ব্যাংকের অপোজিটে এই জায়গায় আছি এখন। আমরা আসলে আমাদের এসির বিষয় নিয়ে কিছু কথা বলতে চাচ্ছি। এখন আপনার কোয়ারি বলতে পারেন, আমি কাস্টমারের উদ্দেশ্যে ইনশাআল্লাহ কিছু বিষয় বলবো। রাইট, ওকে। সো ভাইয়া মানে দেখা যাচ্ছে যে ওয়ালটন কিন্তু বাংলাদেশের মধ্যে সেরাদের মধ্যে সেরা, হ্যাঁ, সবার থেকে সেরা। সো ওয়ালটনের যে এসি কালেকশনগুলো দেখতে পাচ্ছি, এখানে ইনভার্টারের মধ্যে দেখতে পাচ্ছি, নন ইনভার্টারের মধ্যে দেখতে পাচ্ছি। সো বিষয়গুলো না একটু বিস্তারিত আমাদেরকে বলেন। আচ্ছা ভাইয়া, আমাদের মূল্যে অনেকগুলো সিরিজ আছে, তবে আমরা এবার মূলত 7টা সিরিজ নিয়ে কাজ করতেছি। 7টা সিরিজ হলো বেসিক্যালি মেইন, তার পাশাপাশি আমাদের পূর্বের সিরিজগুলো আছে। যেমন এর মধ্যে আছে আমাদের ডিজিটাল ডিসপ্লের ওয়ালটন এসি সিরিজ, যেটা আমাদের ডিজিটাল ডিসপ্লের মাধ্যমে এসির রানিং পারফরমেন্স সবগুলো আপনি দেখতে পারবেন, যে এসিতে কীরকম ইলেকট্রিসিটি কনজিউম করতেছে, আপনি এটার এক সপ্তাহের ডাটা কি, ডেইলির ডাটা কি, এক মাসের ডাটা কি, সবকিছু দেখতে পারবেন। এখানেই দেখা যাবে, তাই তো? জি, এখানেই টোটাল আপনি পারফরম্যান্সটা দেখতে পারবেন। মানে এক কথায় ডিজিটালি আপনি সবকিছু জানতে পারবেন। জি জি জি, ডিজিটালি এসি যে চলতেছে, কি মুডে আছে, কি ফাংশনগুলো কাজ করতেছে, সবগুলো আপনি দেখতে পারবেন। ইভেন কি এসির যদি কোনো ফল কোড শো করে, সেক্ষেত্রে আপনি এই জায়গায় ফল কোডটাও শো করতে পারবেন, এবং এটা সলিউশনের জন্য দেখা যাবে যে আপনি কোন জায়গায় নক করবেন সেটাও আপনাকে এই জায়গায় দেখিয়ে দিবে। হ্যাঁ, এবং বাইরের আউটডোরের তাপমাত্রাটাও এই জায়গায় শো করবে। রাইট, ওকে। মূল্যে আমাদের যে 5.5 স্টার, এটা হলো বিএসটিআই এবং বুয়েট কর্তৃক আমাদের স্বীকৃতিপ্রাপ্ত। এটা 5.5 স্টার বাংলাদেশের বাজারে আমাদেরই ছিল, এবং এইটাকে আমরা নিজেরাই ক্রস করে আবার 6 স্টারে উপনীত করেছি। আপনাদের বিদ্যুৎটা কিন্তু এখন আরো বেশি সাশ্রয়ী। জি জি, এটা আরো বিদ্যুৎ সাশ্রয়ী, এবং এইটার ইয়ার ছিল আমাদের 5.10, এইটাকে আমরা উন্নীত করে 5.25 ইয়ারে উন্নীত করেছি। এবং এটাও বিএসটিআই এবং বুয়েট কর্তৃক স্বীকৃত। এটা বাংলাদেশের মধ্যে এবং সাউথ এশিয়ার মধ্যে শুধু আমরাই লঞ্চ করতে পেরেছি, এবং আমরাই এই কাজটা সুন্দরভাবে করতে পারতেছি। এটা যেহেতু নতুন আসছে, এটা রিসেন্টলি সকল আউটলেটেই আমাদের পাওয়া যাবে, সকল প্লাজায় বাংলাদেশে। সকল প্লাজায় মানে এর মধ্যে কি চলে আসছে? এটা এর মধ্যে চলে আসছে, অলরেডি লঞ্চ করেছে। আমাদের 1 টন 12,000 বিটু, 1.5 টন 18,000 বিটু, 2 টন 24,000 বিটু, এবং এই আরএসি গুলোর মধ্যেও আমাদের 2.5 টন হয়, সেটা 30,000 বিটু। আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট, ওকে। সো ভাইয়া মানে এখন তো মানুষ দেখা যায় যে কোনো একটা ইলেকট্রনিক্স প্রোডাক্ট কিনতে গেলে চিন্তা করে যে আমি কি কি অফার পাচ্ছি, মানে আমাকে ওয়ালটন থেকে কি কি অফার দেওয়া হবে, সেগুলো যদি একটু বিস্তারিত আমাদেরকে বলে দিতে। আচ্ছা ভাইয়া, সবচেয়ে বড় কথা হলো আমাদের এই ঈদ উপলক্ষে আমাদের নন স্টপ মিলিনিয়ার অফার দিচ্ছে, যেটা এসি কিনে আপনি হয়ে যেতে পারেন লাখপতি, 10 লাখ, হ্যাঁ লাখপতি, এবং 10 লক্ষ টাকার মালিক হয়ে যেতে পারেন। মানে আমি যদি এসি কিনি আমি 10 লাখ টাকা মালিক হতে পারবো? জি জি জি, অলরেডি আমাদের 30 জন বিভিন্ন প্রোডাক্ট কিনে হয়ে গেছেন। আমাদের এই এসির পাশাপাশি এই অফারগুলো কিন্তু আমাদের ফ্রিজ, টিভি, ওভেন, ওয়াশিং মেশিন এগুলোর মধ্যেও আছে। আচ্ছা আচ্ছা, এই অফারটা পাবেন। তারপর আমাদের দেখা এক্সচেঞ্জ অফার আছে। আপনি পুরাতন যে কোনো ব্র্যান্ডের যে কোনো এসি সচল থাক বা অচল থাক, শুধু পার্টসগুলো থাকলে আমাদের এসির সাথে চেঞ্জ করে ওনারা এটা নিতে পারবে। সেই ক্ষেত্রে 20% ডিসকাউন্ট সুবিধা, যেটা অ্যামাউন্টে দাঁড়ায় 23,000 টাকা। এবং এইটা আবার আমাদের আরেকটা লাইট কমার্শিয়াল এসি আছে যেগুলো, সেইগুলোর মধ্যে 42,480 টাকা পর্যন্ত সে ডিসকাউন্ট পেতে পারে এক্সচেঞ্জ অফার করে। এক্সচেঞ্জ অফার অনেকের বাসায় দেখা যায় যে নষ্ট হয়ে পড়ে আছে, সেটা জাস্ট আপনি মানে এক্সচেঞ্জ করে নিলে একটা নতুন পেয়ে যাচ্ছে। জি জি জি, রাইট, ওকে। সো ভাই এবার আমরা চলে আসি প্রাইসের ক্ষেত্রে। হ্যাঁ, মানে আপনাদের তো অনেকগুলো সিরিজ আছে, তো সিরিজের মধ্যে সবচেয়ে লো বাজেটের মধ্যে যদি কেউ কিনতে চায়, কোন সিরিজটাকে আপনি প্রায়োরিটি দিচ্ছেন? আমাদের লো বাজেটে যদি আপনি কিনতে চান, তাহলে আপনাদের রিভার আইন সিরিজটা কিনতে পারবেন। রিভার আইন, ক্রিস্টাল আইন, ডায়মন্ড সিরিজ। এবং এর যদি আর হাই বাজেটে যেতে চাই, তা হাই বাজেট বলতে আমাদের দেখা যায় যে
আমাদের ইনভার্টার সিরিজ যেটা আছে ডিজিটাল ডিসপ্লের, এটারও আমাদের 1 টন এসি অলরেডি চলে আসছে। ইনভার্টারটা হাই বাজেটে। এবং সবচেয়ে বড় কথা হলো যদি কেউ বিদ্যুৎ সাশ্রয় করতে চায় তাহলে আমাদের ওয়ালটন এসিসি ডিজিটাল ডিসপ্লে এবং ইনভার্টার সুপার সেভার এবং কোটেক সিরিজ, এই 3টা সিরিজের মধ্যে আমাদের অধিক বিদ্যুৎ সাশ্রয় এবং বাজারের মধ্যে সর্বোচ্চ ইয়ার সমৃদ্ধ, যে ইয়ার টন বেদে বাংলাদেশের বাজারে কারোরই নাই, যেটা আমাদের আছে। নন ইনভার্টারের ক্ষেত্রে আপনাদের গ্যারান্টি কতদিন থাকে? নন ইনভার্টারের ক্ষেত্রে যদি আপনি রেসিডেন্সিয়ালের ব্যবহার করেন বাসাবাড়ির ক্ষেত্রে, সেক্ষেত্রে 5 বছরের ফুললি কম্প্রেসার গ্যারান্টি পাবেন এবং 3 বছরের স্পেয়ার পার্ট সাপোর্ট পাবেন এবং 1 বছরের ফ্রি সার্ভিস পাবেন। পাশাপাশি যদি কোনো ধরনের ম্যানুফ্যাকচারিং ফল্ট বা হিট এক্সচেঞ্জ হয়, টেকনিশিয়ান কর্তৃক সার্টিফাই হয়ে গেলে 1 বছরের মধ্যে রিপ্লেস গ্যারান্টি পাবেন। মানে কোনো একটা ছোটখাটো প্রবলেম হলো রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ওইটা টেকনিশিয়ান সার্টিফাই করলে তাহলে দেন পাবে। এটা প্রোডাকশন প্রবলেম এবং ম্যানুফ্যাকচারিং প্রবলেমের ক্ষেত্রে হবে। আচ্ছা আচ্ছা, ওকে। সো ভাই তাহলে 1 টন যদি নন ইনভার্টার কিনতে চাই সেক্ষেত্রে প্রাইসটা কেমন আসবে? 1 টন যদি আপনি নন ইনভার্টার কিনতে চান ক্রিস্টালাইন সিরিজের ক্ষেত্রে সেটা 47,000 টাকা পড়বে। এটা না? হ্যাঁ, আমরা একটু দেখাই দেই, ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার। আসলে ওয়ালটন কিন্তু যুগের সাথে তাল মিলিয়ে কিন্তু ডিজাইনগুলো কিন্তু করছে। 47,000 টাকা ক্রিস্টালাইন সিরিজ 1 টনের কিন্তু পেয়ে যাচ্ছে। জি রাইট, ওকে। আপনারা কিন্তু একটু মডেল নাম্বারটা একটু দেখে নেন। এই যে অফারগুলো যে দিচ্ছেন বা এই প্রাইসগুলো যে বলছেন, এগুলো কি প্রত্যেকটা ওয়ালটন প্লাজার মধ্যেই থাকবে? সারা বাংলাদেশে প্রত্যেকটা ওয়ালটন প্লাজার মধ্যেই একই সুবিধাগুলো পাবেন, একই সুযোগ সুবিধাগুলো পাওয়া যাবে। জি জি জি। আচ্ছা, এরপরে ভাইয়া আমার যে একটা নতুন সিরিজ আসছে যেটা কোটেক সিরিজ, এটা স্পেশালিটি হলো এইটা হলো আমাদের এসির যে জায়গায় লিকেজ হয় সাধারণত ব্রেজিং জয়েন্টগুলোর মধ্যে, ওইগুলোর মধ্যে এলো কোটিং মানে অতিরিক্ত একটা প্রলেপ দেওয়া আছে জিঙ্কের সমৃদ্ধ, যার কারণে এইটা সহজে লিকেজ হবে না। এটা সাধারণত এই যে সব জায়গার মধ্যে কোটিং গুলো দেওয়া আছে আমাদের দেখেন। আচ্ছা, আমরা কি এটা কপারে দেখাবো যে এটা তামার কিনা? আমি একটু হ্যাঁ হ্যাঁ, এটা ফুললি কপারের ইভাপোরেটর। আচ্ছা আচ্ছা, আপনি ইনডোরের পোর্টালটা কিন্তু কমপ্লিটলি কপার করা আছে। কপার করা আছে, থাকলে হয় কি লিকেজ হয় না। আর এই পাশে কোটিং দেওয়া আছে, যে দিক দিয়ে লিকেজ গুলো হয় সেই পাশে কোটিং দেওয়া আছে, অতিরিক্ত কোটিং। এটা সাধারণত লবণাক্ত এরিয়া, আর্দ্র অঞ্চল বা ইন্ডাস্ট্রিয়াল অঞ্চল, যে জায়গার মধ্যে সাধারণত দেখা যায় যে ওই কেমিক্যাল ওয়াটার এইসব বিক্রিয়ার মাধ্যমে দেখা যায় যে কোনো ধাতব পদার্থই ঠিক থাকে না, সহজেই ক্ষয় হয়ে যায়, জং ধরে যায়। এইসব ক্ষেত্রে এইটা আমরা এটা সাজেস্ট করি এবং ইন্ডাস্ট্রিয়াল সলিউশন হিসেবে। এখন অনেকে ভাবতেছেন ভাই এটা আবার কেমন কথা, মানে দেখা যায় যে আমরা যে কক্সবাজার থাকি বা যেসব জায়গায় লবণাক্ত পানিগুলো আছে, এটা ওয়েদারটা কিন্তু অনেক ইফেক্টেড হয় আর কি। সো ওইসব এরিয়াতে কিন্তু এটা অনেক হেল্পফুল হবে আপনাদের। জি জি, ওইসব এরিয়ার জন্যই ইন্ডাস্ট্রিয়াল সলিউশন হিসেবেই এইটা আমাদের করা। এবং আর্দ্র অঞ্চল যেমন আমাদের এই ঢাকার আশেপাশে যদি ধরেন তাহলে নারায়ণগঞ্জের অঞ্চল আছে, যে জায়গায় সহজে মানে এই ধাতব পদার্থগুলো ক্ষয় হয়ে যায়, এই সব জায়গার জন্য। এবং এইটার আরেকটা স্পেশালিটি আছে, এইটা অধিক বিদ্যুৎ সাশ্রয়ী আমাদের, হ্যাঁ অধিক বিদ্যুৎ সাশ্রয়ী। এটাও হাই ইআর এর একটা এসি, মানে এই যে দেখেন সুপার সেভার কিন্তু, হ্যাঁ সুপার সেভার, হ্যাঁ অধিক বিদ্যুৎ সাশ্রয়ী। আচ্ছা ওকে, এটা কি নন ইনভার্টারের মধ্যে না? না, এটা নন ইনভার্টার হয় না, এটা শুধুমাত্র ইনভার্টার সিরিজ। আচ্ছা আচ্ছা, 75,500। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে অফার প্রাইস। অফার প্রাইস, আচ্ছা আচ্ছা, না এটা হলো এমআরপি প্রাইস। অফার প্রাইসটা এটা থেকে আমাদের যে অফার আছে, যে স্পেশালি আমাদের একটা ডিসকাউন্ট দিয়ে থাকে, ওই অফারে পেয়ে যাবেন। ওকে, তো মোটামুটি কিন্তু এটা আমরা 75,500 টাকার মধ্যে 1.5 টন পেয়ে যাচ্ছি। আপনারা যদি চান যে একটু রিজনেবল প্রাইসের মধ্যে আমি চাচ্ছিলাম, তো সেক্ষেত্রে কি ভাই কোনো অপশন আছে, আদার্স কোনো অপশন আছে? জি জি জি, আমাদের অপশন আছে। আমাদের অনলাইন প্ল্যাটফর্মে eplaza.com এ আপনি আমাদের এসি ক্রয় করলে আমাদের প্রত্যেক এসি থেকে সর্বোচ্চ 11% পর্যন্ত ডিসকাউন্ট পেতে পারেন। আচ্ছা, যদি আপনারা এই এসিটাই অনলাইনের মাধ্যমে পারচেজ করেন সেক্ষেত্রে কিন্তু 11% পর্যন্ত ডিসকাউন্ট পেতে পারেন। এবং আরেকটা সুবিধা আছে, যদি কেউ এই প্রোডাক্টটা ক্রেডিট কার্ডে বা অনলাইন পেমেন্টে পারচেজ করতে চায়, সেক্ষেত্রে উনি ইএমআই ফ্যাসিলিটিস নিয়ে আপনার 0% ইন্টারেস্টে 12 মাসের সুবিধায় পরিশোধ করতে পারবেন। মানে 12 মাসে একটা টাকাও এক্সট্রা আপনাকে খরচ করতে হচ্ছে? জি জি, রাইট, ওকে। সো ভাই অনেকে দেখা যায় যে মসজিদের জন্য নেয়, মাদ্রাসার জন্য নেয়, তো সেক্ষেত্রে তাদের জন্য কোনো সুযোগ সুবিধা থাকবে কিনা? হ্যাঁ, ধর্মীয় প্রতিষ্ঠান এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে আমাদের একটা অফার চলতেছে, যে জায়গায় যদি কোনো প্রতিষ্ঠান থেকে ক্যাশ পারচেজ, নগদে পারচেজ করে, তাহলে আমাদের এই সকল পণ্য থেকে 14% পর্যন্ত ডিসকাউন্ট পাবেন। 14% ডিসকাউন্ট পাবেন ফুললি ফ্ল্যাট। এবং এই প্রোডাক্টটায় যদি উনি কিস্তিতে নিতে চায়, সেক্ষেত্রে 10% ডিসকাউন্ট সহ
6 মাসের কিস্তি সুবিধা পাবে। ওয়াও, তাহলে তো অনেক এবং চমৎকার একটা সুযোগ। পাশাপাশি এর সাথে আরেকটা আছে ভাই, আসলে এর সাথে আমরা ফিটিং ফ্রি এবং মসজিদ এর ক্ষেত্রে আমরা অ্যাঙ্গেলটাও ফ্রি দিয়ে দিচ্ছি। মসজিদের জন্য অ্যাঙ্গেলটা হ্যাঁ, মসজিদ এবং ধর্মীয় প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান অ্যাঙ্গেল এবং ফিটিং দুটাই ফ্রি দিয়ে দিচ্ছি আমরা। জি আচ্ছা, রাইট, ওকে। সো ভাই অনেকে দেখা যায় যে ইনভার্টারের মধ্যে 1 টন চায়, তাদের জন্য কি সুযোগ সুবিধা আছে? ইনভার্টারের জন্য 1 টন চলে আমাদের ইনভার্টারের এই সিরিজগুলোর মধ্যে নিতে পারবেন। ইনভার্টার সিরিজ, এইটা 1 টন আছে, এইটা অধিক বিদ্যুৎ সাশ্রয়ী এবং এটার মধ্যে আরো অনেক ফিচার দেওয়া আছে, যেটার প্রাইস আছে 55,990 টাকা। সেই ক্ষেত্রে এই প্রোডাক্টটা আমরা প্রেফার করতেছি বেশি। দেন এর পাশাপাশি ইনভার্টারের মধ্যে আমাদের আরেকটা সিরিজ আছে ক্রিস্টালাইন, যেটা 51,990 টাকা। মানে এটা একটু রিজনেবল প্রাইস, এটা একটু ওইটার চেয়ে রিজনেবল প্রাইস। জি, কিন্তু আলট্রা পাওয়ার সেভিং। হ্যাঁ, আলট্রা পাওয়ার, অধিক বিদ্যুৎ সাশ্রয়ী এটা। আচ্ছা। সো এবার যদি আমরা 1.5 টনের দিকে চলে যাই, মানে আরো কিছু সিরিজ যদি দেখতে চাই। 1.5 টনের ক্ষেত্রে আমাদের যে আমি প্রথমেই আপনাকে বলছি যে আমাদের ডিজিটাল ডিসপ্লের যে এসিটা আছে, এইটা 1.5 টনের ক্ষেত্রে আমাদের বেটার। এটা অনলি 1240 ওয়ার্ডে এসিটা চলে। সেই ক্ষেত্রে এর পাশাপাশি আমাদের এই কোটেক এসিটাও বলছি, এটাও 1240 ওয়ার্ডে আমাদের এসিটা চলে এবং হায়ার ইয়ার। এর পাশাপাশি সবচেয়ে মজার বিষয়, আমাদের সবচেয়ে বেশি সেল হয়েছে গত বছর আমাদের 1.5 টনের ক্ষেত্রে ইনভার্টার সিরিজ, যেটা এই সিরিজটাও অধিক বিদ্যুৎ সাশ্রয়ী। এটাও 1240 ওয়াটে 1.5 টন এসিটা চলবে। ইনভার্টার সিরিজ, জি। এটার মধ্যে শুধু এই 3টা সিরিজের মধ্যে শুধু ইনভার্টার এসি হয়, কোনো নন ইনভার্টার এসি আমাদের নাই। এবং এই 3টার মধ্যেই অধিক বিদ্যুৎ সাশ্রয়ী এবং সর্বোচ্চ বাজারে ইআর, যেটার ফ্যাসিলিটি আপনি গ্রহণ করতে পারবেন। এইটা কি এসি বলেন তো আমাকে? এইটা ভাইয়া এলো আমাদের নতুন একটা সিরিজ, এটা হলো ক্রিস্টালাইন প্রিটো ইনভার্টার সিরিজ। ক্রিস্টালাইন প্রিটো, আচ্ছা। ইনভার্টার, হ্যাঁ। মানে অনেকে দেখা যায় একটু রং বেরঙের, মানে দেখা যায় সাদা থেকে একটু বেরিয়ে ব্ল্যাক এর মধ্যে চলে আসতে যাচ্ছেন, আছে কিন্তু। জি আছে। যেমন এটা আপনি এক্সাম্পল ধরতে পারেন, অনেক রেস্টুরেন্ট আছে উপরে ব্ল্যাক শেপ করে, বা কারো আলাদা, হ্যাঁ, কারো আলাদা চয়েস আছে বাসার মধ্যে যে আমি একটু ব্ল্যাক করব। এটার কিন্তু আরেকটা স্পেশালিটি আছে, এটা কিন্তু ভাই অনলাইনে নেট ছাড়া কিন্তু আপনি ব্লুটুথের মাধ্যমে মোবাইল দিয়ে অপারেট করতে পারবেন। মানে আমার কোনো ওয়াইফাই লাগবে না, কিছু লাগবে না, ওয়াইফাই কিছুই লাগবে না, ব্লুটুথের মাধ্যমে কাজ করতে পারবেন। ব্লুটুথের মাধ্যমে আপনি এটা অপারেট করতে পারবেন এবং মোবাইলের মাধ্যমে এটা ফুললি অপারেট করে এটার আপনার ডায়াগনস্টিক সিস্টেম, এটা কত টেম্পারেচার চলতেছে, আদার সব কিছু এটার মধ্যে আপনি ব্লুটুথের মধ্যে দেখতে পারবেন। এখনকার মানে 2024 সালের বলা যায় সর্বশেষ আপডেটেড একটা এসি। হ্যাঁ, আরেকটা ভাইয়া এই সিরিজের মধ্যে আমাদের আরেকটা আছে ক্রিস্টালাইন প্রিটো রিমোট ফাইন্ডার। আপনার বাসায় যদি রিমোট হারিয়ে যায় তাহলে কিন্তু আপনি এই এসির সাথে মোবাইলে কানেক্টের সাথে আপনি রিমোট খুঁজে পাবেন। হ্যাঁ, জি, বাচ্চা রিমোট ফেলে দিছে খাটের এই জায়গায় বা সোফার নিচে, আপনি পাচ্ছেন না, বাট রিমোটটা কোথায়, আপনি জাস্ট প্রথমে একটু সেট করে নেবেন। সেট করে আমাদের অ্যাপসের মাধ্যমে, ওয়ালটন স্মার্ট অ্যাপ্লায়েন্স অ্যাপ, জাস্ট আপনি ক্লিক করবেন, আপনি রিমোটটা আপনার শব্দ করে বেজে উঠবে বা আপনাকে রিমোটের লোকেশন শেয়ার করবে, আপনি রিমোটটা সহজেই পেয়ে যাবেন। ওয়াও, চমৎকার। মানে দেখেন, আধুনিক যত টেকনোলজি আছে ওয়ালটন কিন্তু অলরেডি কাজ করা শুরু করে দিয়েছে। এই যে ব্লুটুথ অপশনটা কিন্তু এখানে দেওয়াই আছে আর কি। জি, এর পাশাপাশি ভাইয়া আমাদের যে মূল ফিচারগুলো চলতেছে, যে আমাদের একটা মূল ফিচার এয়ার প্লাজমা। এটা এয়ার প্লাজমা, জি, এয়ার প্লাজমা। এই ফিচারটার কাজ হইলো আপনার রুমের মধ্যে যদি ব্যাকটেরিয়া ভাইরাসের প্রভাব থাকে তাহলে এসির মাধ্যমেই স্বয়ংক্রিয়ভাবে নেগেটিভ বাতাস, নেগেটিভ আয়ন প্রবাহ করে ব্যাকটেরিয়া ভাইরাসকে ধ্বংস করে দিবে। আচ্ছা, ধুলাবালুগুলো, হ্যাঁ, ধুলাবালু দূর করে দিবে এবং এটা দুর্গন্ধকে অ্যাবজর্ব করে নিবে। রুমের ভিতরে যদি কোনো দুর্গন্ধ থাকে বা আশেপাশে দুর্গন্ধ চলে আসে, এটা অটোমেটিক অ্যাবজর্ব করে নিবে এবং বাতাসটাকে অধিকভাবে পিউরিফাই করে আপনাকে স্বাস্থ্যসম্মত একটা বাতাস দিবে। আচ্ছা, অনেকের দেখা যায় এসির বাতাসে প্রবলেম হয় না, সেই ক্ষেত্রে এটা সুবিধা আছে। যেমন অনেকে দেখা যায় যে অনেক বেবিদের দেখে ঠান্ডা লাগে, জ্বর এসে যায়, শ্বাসকষ্ট হয়, সেক্ষেত্রে যদি এই জায়গায় এসিটা থাকে, যেহেতু আমি ব্যাকটেরিয়া ভাইরাস মুক্ত করে দিচ্ছি, সেই ক্ষেত্রে দেখা যায় ওই জায়গায় বেবিগুলা কমফোর্ট ফিল করবে এবং সুন্দর মতো দেখা যায় যে তারা খেলাধুলা করতেছে, তাদের কোনো প্রবলেম হচ্ছে না। এই বৈশিষ্ট্যটার মূল ফিচারটাই এইটা। ওকে, এটা কিন্তু এখন ওয়ার্ল্ড ওয়াইড ভাবে কিন্তু খুবই জনপ্রিয় একটা ফিচার। হ্যাঁ, এইটা এয়ার প্লাজমা। পাশাপাশি ভাইয়া এইটার পাশে কিন্তু একটা ফিচার আছে, দেখেন, ফ্রস্ট ক্লিন। ভাই এসি নিজেই ক্লিন করতে পারবেন, নিজে রিমোট দিয়ে এসি ক্লিন করতে পারবেন। ওটা ইনডোর ইউনিটটা ইভাপোরেটর, এটার ভিতরে যে পার্টটা আছে, আপনি রিমোটের সাহায্যে এটা ক্লিন করে দিতে পারবেন। রিমোটে, হ্যাঁ, স্লিপ বাটনে 4 বার প্রেস করবেন, আপনি কুল মোড এসি থাকবে মনে করেন 25টা আপনার চলে গিয়ে সিএল শো করবে। সিএল শো করে জাস্ট 10 মিনিট সময়ের ভিতরে এটার বিভিন্ন ফাংশনালাইজ কাজ করে আপনাকে টোটাল ক্লিন করে
ওই ড্রেন লাইন দিয়ে মানে পানির সাথে ময়লাগুলো বের হয়ে যাবে এবং অটোমেটিক আপনার এসিটা চলা শুরু করে দিবে। আচ্ছা রাইট ওকে দেখেন কত সুন্দর সুন্দর ফিচার ভাই অনেকে দেখা যায় ভয়েস কন্ট্রোল হ্যাঁ ভয়েস কন্ট্রোল ভাই যেটা আপনার মুখের কথাই আপনার এসি চলবে আপনার রিমোট ছাড়া রিমোট লাগবে না ভয়েস কন্ট্রোল জি ভাইয়া রিমোট লাগবে না রিমোট ছাড়াই আপনি এসি চলবে এসি রিমোটের যে কাজগুলো করে এইগুলা কাজগুলো আপনি মুখের সাহায্যে করতে পারবেন প্রথমে এটাকে আপনাকে অ্যাক্টিভ মোডে নিয়ে আসতে হবে যে হ্যালো ওয়ালটন ওই দিক থেকে ব্যাক করবে যে হ্যালো ওয়ালটন আপনি বলবেন এসি স্টার্ট ওতে পাশে বলবে ওকে স্টার্ট আপনি তার কোল্ড মোড ফ্যান মোড কিছু ফিচার আছে যে ফিচারগুলো আপনি এসি চালানোর জন্য লাগে সকল কিছুই আমাদের এই ভয়েস কন্ট্রোলের মাধ্যমে আপনি করতে পারবেন। আচ্ছা মোটামুটি আমরা অনেক ফিচার সম্পর্কে জানলাম ভাই এই যে ব্ল্যাক কালার যে এসিটা এটা প্রাইসটা আমরা কত দেখি এটার প্রাইস ভাইয়া ৭৬,৯৯০ টাকা। আচ্ছা আচ্ছা আর ই প্লাজা থেকে যদি পারচেজ করেন 11% পর্যন্ত ডিসকাউন্ট পাবে। আর যদি ভয়েস কন্ট্রোলের মধ্যে 1.5 টন নিতে চাই ভাই প্রাইস কেমন আসবে? 1.5 টনের প্রাইস ভাইয়া ৭৪,৫০০ টাকা আসবে এই একই ডিজাইনের এটা আমাদের 2 টনের এসি এটার মধ্যে দেয়া আছে ৮৯,৯০০ টাকা। আচ্ছা আচ্ছা 1.5 টন ৭৪,৫০০ টাকা 500 টাকা জি। আর যদি কেউ 2 টন কিনতে চান তাহলে হচ্ছে ৮৯,৯০০ ৮৯,৯০০ হ্যাঁ ভয়েস কন্ট্রোলের মধ্যে কিন্তু আরেকটা স্পেশালি ফিচার আছে ভাইয়া আচ্ছা আচ্ছা এটা হলো ইউভি কেয়ার আলোক রশ্মির সাহায্যে আপনার এই রুমের ভিতরে ব্যাকটেরিয়া ভাইরাস ধ্বংস করে দিবে। যেটা এই জায়গায় ইনলেটের ভিতরে একটা ডিভাইস দেয়া আছে এই ডিভাইসের আলোক রশ্মি তৈরি করে যত বাতাসগুলো এসির মধ্যে ফ্লো হবে ওই বাতাসের প্রভাব ওই আলোক রশ্মির মধ্যে গেলে তাদের ব্যাকটেরিয়া ভাইরাসের ডিএনএ আরএনএ ধ্বংস করে দিয়ে এটাকে নির্মূল করে দিবে রুম থেকে একদম রাইট ওকে মানে দেখেন কত চমৎকার চমৎকার কিছু ফিচার আছে কিন্তু এসির মধ্যে এবং ভাইয়া এটার মধ্যেও কিন্তু ফ্রস্ট ক্লিন অপশনটা আছে এটাও কিন্তু একাই ক্লিন করে দিবে। যদি কেউ ইনভার্টার কিনতে চায় সেক্ষেত্রে গ্যারান্টি ওয়ারেন্টি কেমন থাকে? ইনভার্টার কিনলে বাসাবাড়ির জন্য যদি ইউজ করেন আপনি 10 বছরের কম্প্রেসার গ্যারান্টি পাবেন 3 বছরের স্পেয়ার পার্টস সার্ভিস স্পেয়ার পার্টস ফ্রি পাবেন এবং 1 বছরের সার্ভিস ফ্রি পাবেন। অ্যাজ ইউজুয়াল আমাদের 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে এটা ম্যানুফ্যাকচারিং প্রবলেম বা হিট এক্সচেঞ্জ বা টেকনিশিয়ান সার্টিফাই যদি করে যে এটা প্রবলেম দেন এটা আমরা রিপ্লেস করে দিব আমাদের এবং সবচেয়ে বড় কথা যেহেতু আপনি সার্ভিসের বিষয়ে আসছেন আমাদের কিন্তু সারা বাংলাদেশে আইএসও সার্টিফাই কর্তৃক প্রায় 80টার উপরে সার্ভিস সেন্টার আছে এবং নিজস্ব তত্ত্বাবধানে প্রায় 3000 সার্ভিস এক্সপার্ট আছে এবং সারা বাংলাদেশ জুড়ে প্রত্যেকটা এরিয়া ভেদে আমাদের অসংখ্য ভেন্ডর এক্সপার্ট আছে যাদের মাধ্যমে প্রত্যেকটা কাস্টমারের এক দিনের ভিতরে 24 ঘন্টার ভিতরে সকল সার্ভিস এবং ফিটিং সরবরাহ করে থাকি যেটা অন্য ঘন্টায় আপনার সবকিছু কমপ্লিট ওকে ইনশাআল্লাহ কমপ্লিট করে দিতে পারি যেটা সাধারণত কোনো ব্র্যান্ডেরও এখন পর্যন্ত কারোর চোখে পড়ে না। এই ক্ষেত্রে এটা যেহেতু দেশীয় ব্র্যান্ড দেশীয় কোম্পানি পাশাপাশি এই ক্ষেত্রে আপনি আমাদের দেখা যায় যে অন্যান্য ব্র্যান্ড যারা বাজারে আনছে যেটা হলে ইম্পোর্ট করে নিয়ে আসছে তাদের কিছুদিন এসি চলার পর নষ্ট হয়ে যায় পার্টস পাচ্ছে না বা এটা কম্প্রেসার প্রবলেম হচ্ছে কম্প্রেসার পাচ্ছে না তখন কি হয় এত দামের এসিটা কিনে এসিটা ফেলে দিতে হয় বাট কিন্তু আমার কিন্তু প্রত্যেকটা এসির স্পেয়ার পার্টস অ্যাভেলেবেল আপনি যতদিন ইউজ করতেন। তারপর আরেকটা মজার বিষয় আছে আরেকটা ফিচার না বলে নয় এর সাথে যেমন বাইরের তাপমাত্রা ডে বাই ডে বাড়তেছে এটা সহনশীল তাপমাত্রা অ্যাম্বিয়েন্ট টেম্পারেচার যে এসিটা আমার বাইরের তাপমাত্রা 52 ডিগ্রি পর্যন্ত হইলেও এসিটা আপনাকে প্রপার কুলিং দিবে যেটা অন্যান্য ব্র্যান্ডে কিন্তু 39 বা 43 বা 46 মানে 52 ডিগ্রি পর্যন্ত সাপোর্ট করবে তার মানে এটা টেম্পার সহনশীল ক্ষমতা অনেক বেশি তার মানে রোদ্রের মধ্যে থাকলেও আমার এসির আউটডোরের কোনো প্রবলেম হবে না এবং এটা যে কুলিং দেওয়ার কথা সে তার প্রপার ওয়েতে কুলিংটা দিতে পারবে। বাট আপনি অন্যান্য ব্র্যান্ড কিন্তু এরকম হইতে পারে যে আপনি এসি কিনছেন কুল বাইরে হিট বেশি হয়ে গেছে কিন্তু বাট আপনি কুল পাবেন না ভাই কিন্তু আমার এসিতে কিন্তু এটা সলিউশন একদম দিয়ে দিবে 52 পর্যন্ত হ্যাঁ আবার সর্বনিম্ন শীতের মধ্যে এটা 20 থাকে যেহেতু শীত চলে গেছে না কাস্টমাররা আসলে অনেক সময় রিয়েলাইজ করতে পারে না এগুলো কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা ব্যাপার কারণ এবার আমি যতটুকু শুনছি মানে 45 ক্রস করে ফেলবে জি জি ভাই সো আপনাদের কিন্তু এই যে ব্যাপারগুলো মাথায় রাখা উচিত। মোটামুটি আমরা এসির ব্যাপারে অনেক কিছু জানলাম ভাই আউটডোরের ব্যাপারে অনেকে দেখা যায় একটু কনফিউজ থাকে যে কেমন দিচ্ছে না দিচ্ছে আর কি এই যে ভাই আমাদের আউটডোর দেখেন আমাদের 120 আউটডোর কত বড় এবং কত হেভি এটার মধ্যে যদি মনে করেন কি আপনি 10 জন দাঁড়ান মনে হয় না যে এই আউটডোর কিছু হবে এবং এই আউটডোর গুলো যেটা আমরা কোটেক সিরিজ বললাম এই পাশ দিয়ে আমাদের কোটিং দিয়ে দেওয়া আছে যেটা সহজে লিকেজ হবে না অন্যান্য ব্র্যান্ডের তুলনায় অন্য এসির তুলনায় এটা ডাবল সার্ভাইভ করবে ডাবল টিকবে আপনার লিকেজ নিয়ে সমস্যা থাকবে না এবং ওই যে আরেকটা বললাম ভাই 52 ডিগ্রি তাপমাত্রা তার মানে এটার হিট অ্যাবজর্ব করার ক্ষমতা অনেক বেশি এগুলো তো মরিচা ধরা তো না মরিচা ধরার কোনো ই নাই রং ফ্যাকাশে হওয়ার কোনো ই নাই ভাই সহজে এটা আপনি করতে পারবেন রাইট ওকে সবুজ ভাই মসজিদে দেখা যায় অনেক বড় বড় কিছু এসি দেখা যায় ইন্ডাস্ট্রিয়াল এসি বলা হয় ওগুলোকে তো ওগুলো কি अवेलेबल থাকবে আপনাদের কাছে? জি জি ভাইয়া এর জন্যই তো বললাম মসজিদের যে অফারটা বললাম যে আপনি নগদে পারচেজ করলে 14% ডিসকাউন্ট পাবেন এবং কিস্তিতে করলে
আপনি 10% ডিসকাউন্ট সহ 6 মাসের কিস্তি সুবিধা পাবেন। সেই ক্ষেত্রে আমাদের লাইট কমার্শিয়াল এসি আছে, যেটা আমাদের ক্যাসেট টাইপ, যেটা আমরা বিভিন্ন অফিসে দেখতে পাই, সেটা হলো 1.5 টন থেকে শুরু করে আমাদের 5 টন পর্যন্ত হয়। এবং যেটা মসজিদে লাগায় সিলিং টাইপ এসি, সেটা 2.5 টন থেকে 5 টন পর্যন্ত হয়। সবচেয়ে মজার বিষয় ভাই, আমাদের 3, 4, 5 এগুলো দুইটা সিরিজের মধ্যেই অ্যাভেলেবেল হচ্ছে। মানে এখন ইনভার্টার হিসেবে আপনি চালাতে পারবেন। সেক্ষেত্রে আপনার দেখা যায় যে 3 ফেজ বা কমার্শিয়াল লাইনের প্রয়োজন হয় না, আপনি নর্মাল লাইনেই, যেটা 220 ভোল্টেজের লাইনেই চালাতে পারবেন। এবং সেইটার ক্ষেত্রে এর পাশাপাশি আমাদের এই সিরিজটাকে আপডেট করার জন্য, যেহেতু এটা আমাদের হিউজ পরিমাণে সেল বেড়ে গেছে আমাদের লাইট কমার্শিয়াল এসির, বিভিন্ন মসজিদ, বিভিন্ন প্রতিষ্ঠান, কনভেনশন সেন্টার, রেস্টুরেন্ট, সেক্ষেত্রে এইটার মধ্যে আমাদের নতুন 2টা সিরিজ আনছে। একটা হলো কোর্ডিলার, একটা ফ্রেডো সিরিজ। এই 2টা সিরিজ শাইনিং এবং ডিজাইনগত অনেক সুন্দর, যেটা অ্যাভেলেবল সব জায়গায় পাওয়া যাবে। আমাদের যখন যে কোনো কাস্টমার অর্ডার করলো বা কোনো আমাদের প্লাজা আউটলেটগুলোতে জানালে সে সহজে এটা পেয়ে যাবে। এবং এই এসিগুলোর মধ্যেও আমরা কমার্শিয়ালভাবে ওয়ারেন্টি 5 বছরের ফুললি কম্প্রেসার গ্যারান্টি দিচ্ছি, স্পেয়ার পার্টস সাপোর্ট 2 বছর এবং 1 বছরের ফ্রি সার্ভিস দিচ্ছি, এবং 1 বছরের কন্ডিশন বেঁধে রিপ্লেসমেন্টও দিয়ে দিচ্ছি ভাই। আর এক পাশাপাশি কি ভাই, বিশ্বের মধ্যে 9ম দেশ হিসেবে এবং আমার বাংলাদেশের প্রথম, যেটা আমরা বিআরএফ বা সেন্ট্রাল এসি বা চিলার, এইগুলো আমরা ম্যানুফ্যাকচারিং করতেছি। এবং এইটার বিভিন্ন প্রজেক্টে আমরা অলরেডি অনেকগুলো প্রোডাক্টে আমরা বিক্রি করেছি, এবং সেটার সার্ভিসও বেটার। লাইট কমার্শিয়াল এসির পাশাপাশি এগুলোও সমান তালে এগিয়ে চলছে। ধন্যবাদ সবাইকে। ইনশাল্লাহ সবাই আমার ওয়ালটন প্রোডাক্ট কিনবেন এবং ওয়ালটনের সার্ভিস নেবেন। ইনশাল্লাহ আমরা আপনাদের সর্বোচ্চ সহযোগিতা করব দেশীয় প্রোডাক্ট হিসেবে এবং দেশীয় কোম্পানি হিসেবে। আপনাদেরও একটা দায়বদ্ধতা থাকে, সেক্ষেত্রে আমাদেরও আপনাদের সার্ভিসদের একটা দায়বদ্ধতা থাকে। ইনশাল্লাহ আমরা সেটা ইনশিওর করব যে দেশীয় প্রোডাক্ট দেশের ক্ষেত্রে কিন্তু এটা অনেক অবদান রাখতেছে, দেশের বেকারত্ব দূরীকরণ, দেশের অর্থনীতিকে সমৃদ্ধকরণ, সকল ক্ষেত্রেই ওয়ালটন বিশেষ ভূমিকা রাখতেছে। সেক্ষেত্রে আপনাদের আহ্বান করব, দেশীয় প্রোডাক্ট কিনি, দেশীয় সেবা গ্রহণ করি, দেশের টাকা দেশে রাখি, দেশের সুনাম অক্ষুণ্ণ রাখি এবং দেশের অভাব মোচন করি। আমার এইটুকুই থাকবে আপনাদের প্রতি রিকোয়েস্ট, কাস্টমারের প্রতি।